Okay, let's make this chicken pizza. This pizza is not only yummy but also super cheesy chicken pizza. আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি চিকেন, আর চিকেনগুলোকে আমি একটু বড় করে কিউব সাইজে কেটে নিয়েছি, খুব বেশি ছোট করছি না। এখানে আমি ওয়েস্টার সস ইউজ করছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি সোয়া সস। তারপরে আমি এখানে ব্যবহার করছি মাস্টার্ড সস। মাস্টার্ড সস এখানে আপনারা স্কিপ করতে পারবেন, এটা দেওয়ার কোনো প্রয়োজনীয়তাই নেই। আমার হাতের কাছে ছিল আর আমি একটু মাস্টার্ডের ফ্লেভার আনতে চাচ্ছিলাম, দ্যাটস ওয়াই আমি এখানে অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো টমেটো সস, সাথে অ্যাড করছি 1/2 টিস্পুন টার্মারিক পাউডার, সাথে 1 টিস্পুন চিলি পাউডার। চিলি পাউডারটা অবশ্যই ঝাল বুঝে কতটুকু ঝাল খাবেন সেটা অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম লবণ ফর ফ্লেভার। এবার সবথেকে মেইন উপকরণ হচ্ছে আদা এবং রসুন। সো আদা এবং রসুনের যে পেস্টটা ছিল আমি সেটা এখানে ইউজ করছি। এবার মিক্স করব। খুব ভালোভাবে এটা মিক্স করা হয়ে গেলে আমি এটাকে সাইডে 1-2 ঘন্টার জন্য রেখে দিব। 1-2 ঘন্টা পরে এটাকে আমি তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। চিকেনের থেকে যে পানিটা বের হবে সেই পানিতে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং মোটামুটি ফ্রাইও হয়ে যাবে। তো ঠিক এমন কালার এসে পড়লে আমি এটাকে নামিয়ে নিলাম। আর পাশাপাশি আমি এখানে পিজার ডোটা অনেক আগেই বানিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন অনেকটাই ফুলে গিয়েছে। এখন এটার ডোয়ের শেপ দিয়ে নিব। আর এটা করার জন্য আমি একটা প্যানে কিছু পরিমাণ তেল ব্রাশ করে নিলাম, আর এই প্যানেই আমি কিন্তু পিজাটাকে বেক হতে দিব। পিজাটাকে খুব ভালো মতন হাতের সাহায্যে চেপে চেপে আমি স্প্রেড করে একটা রুটির শেপ দিয়েছি। আর আজকে আমি রাগুর পিজা সসটা ইউজ করব। আর পিজাটা যেন অতিরিক্ত ফুলে না যায় সেটার জন্য কাঁটা চামচের সহায়তায় মাঝখানে একটু ছিদ্র করে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পিজার সস। পিজার সস হাতের কাছে না থাকলে টমেটো সসের সাথে অরিগানো মিক্স করেও কিন্তু ব্যবহার করলে একই টেস্টই পাবেন। চিজ আর আজকে গ্রেট করে দিচ্ছি না, চিজটাকে ছুরি দিয়ে কেটে ইউজ করছি। আমার মনে হয় কেটে ইউজ করলে ভালো একটা আউটপুট পাওয়া যায়, তবে গ্রেট করে দিলে আউটপুটটা অতটা ভালো আসে না। ফার্স্ট লেয়ারে চিজ ইউজ করলাম, দেন এখানে কিছু পেঁয়াজ রিং সাইজ করে আমি কেটে নিয়েছি, সেটা ব্যবহার করছি এখানে। তারপর একে একে আমি চিকেনগুলোকে দিয়ে দিব। চিকেন দেওয়া হয়ে গেলে আমি এখানে কিছু মরিচ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। নাও দ্য ফাইনাল অ্যান্ড দ্য ইম্পর্টেন্ট পার্ট, দ্যাট অরিগ্যানো। অরিগ্যানো অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পিজার ফ্লেভার পাবেন না। উপর দিয়ে বেক হতে দেওয়ার আগে অরিগ্যানো অবশ্যই ছিটিয়ে দিবেন। দশ 15 মিনিট পর আমি একটু ঢাকনাটা খুলে দেখলাম যে পিজাটা অনেকটাই বেক হয়ে এসছে, চিজগুলো মেল্ট হয়ে গিয়েছে। তখন আমি আবারও সেকেন্ড লেয়ারে চিজ ইউজ করলাম, আর এবারও আমি চিজগুলোকে গ্রেট করে ইউজ করিনি। পিজাটা একদমই পারফেক্টলি বেক হয়ে গিয়েছে আর এটা একদমই নামানোর উপযুক্ত হয়ে গিয়েছে।